ভাই ওটা কিন্তু হয় নাই, এত তাড়াতাড়ি উল্টায় না। হ্যাঁ তাড়াতাড়ি উল্টায় না, আমার এই যে একটু বইলেন, ঠিক আছে? হ্যাঁ এত তাড়াতাড়ি উল্টায় আনার দরকার নেই, একটু পরে উল্টাতে বাপ। আমরা আজকে ক্যাম্প ফায়ার করবো, সেটার প্রস্তুতি চলতেছে। আর মুসলিম কসাই মুসলিম ভাই, কসাই সাবধানে, মাথা কাজ খারাপ। করতেছে। ভাই আগে মাটিটা সরাই নি। একটাই দেখি দুইটা হবে। না একটাই তো সেট করতে পারছি না। এই যে ভাই হুম। আমরা সবাই বারবিকিউর জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা হচ্ছে ক্যাম্পিং। আমাদের সাথে আছে অন্তু, আলামিন ভাই, আমাদের রিয়ন ভাই, ওটা ধরো দাও, কামাল ভাই। এটা দাও। আমরা সবার নিরলস প্রচেষ্টায় ভাই, আমরা এখন বারবিকিউর আয়োজন করছি। তো প্লিজ আপনারা যদি কাছে থাকতেন তাহলে বুঝতেন যে কতটা ফিলিংস। কিন্তু আমরা একটাই বলবো যে তানভীর ভাই, কিষান ভাই এবং জুবাইর ভাই মিস করলেন ভাই। এবং আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাই মিস করবে। জুয়ের ভাই আজকে আমাদের ওয়ে ইরফান তুমার যা। সালে তোমার যা। আর আনবো কার্ড। হ্যাঁ মাঝখানে কি দিব ভাই? আচ্ছা, এই যে পাঠ করি। আমরা বারবিকিউর জন্য ওই জায়গাটা কোথায় নির্বাচন করব? এখানে তো ফায়ার ক্যাম্পিং ওইখানে, এই যে এই জায়গাটা না? আর বসার জন্য এই যে আশেপাশে বসে বলুন ভাই। এখন একটা কথা হইলো যে কি যে বারবিকিউটা ওইটার উপরেই তো নাকি আর যে জালিটা আছে ওইটার নাই। উপরে আর তো শিকমিক আর নাই, শিক তাহলে এক নাই। কাজ করতে হইব ওই বারবিকিউর ওই জায়গাটার মতো একটু গদ করতে হইব, মানে যাতে গোল করে করবেন। ইটা দিয়ে করবেন না চারপাশে? ইটা আছে। ঠিক আছে। হাই গাইস, আমরা আবার নৌকাতে চলে আসছি। নৌকার মধ্যে চলে আসছি এই যে আমরা এবং সবাই আছে। আইজি সাহেব আমার বিআই। আমরা সকালবেলা ওই যে দেখা যাচ্ছে লাঠিটাকে যেন কি বলে, লগি, ওই লগিকে আমরা ওখানে পুঁতে রাখি আসছিলাম। ওইটা এখন আমরা আনতে যাচ্ছি, উদ্ধার করতে যাচ্ছি। এবং আরে ভাই সকালবেলা আমি চালাচ্ছি এই পাশ দিয়া, রিয়ন ভাই এই পাশ দিয়া, আলামিন ভাই একবার, সবাই মিলে যে কত কাহিনী এটা। না ভাই এটা ইয়ে দিন না, আমরা লগিটা নিব এই যে এখন। তোমার ভাই টান দাও, লগি দাও, ওই যে লগি টান দাও। এই যে আমরা লাঠি উদ্ধার করতে পেরেছি, আমরা উইন। লগি উদ্ধার করতে পেরেছি। আর আমরা পানি হেসতেছি। তোমার ভাই লগি একবারই পাশে একবার। ভাই আমার পুরো নাট। আজকে ওয়ে রাইতে আজকে ওই রাত হবে, ঠিক আছে? মামা ওই যে ওই পাশে দাও। ওই দেখে ও সার্কেলটা। দেখেন আসে দেখেস তাই। আসেন, আমরা একটা মাছ ধরছি, কিন্তু হালকা হালকা একটা মাছ ধরছি। ভাই এই যে শরীফ ভাই একটু সাইড দেন। দেখা যাচ্ছে মাত্র আমরা ধরেছি, ঠিক আছে? এটা রাত্রে বড় বড় মাছ আছে এই জায়গায়। এখন এটা বারবিকিউ হবে। ভাই যেটাই হোক আমাদের হ্যাঁ। কাকা কাকা আপনি সাবধানে কাকা। আমি ব্যথা পাই নাই। আপনি সাবধানে ভাই আমাদের এই জায়গায় এঁটেল মাটি কাকা বললাম না একটু আগে, এঁটেল মাটি। এঁটেল মাটিটা চিনেন? হ্যাঁ হ্যাঁ, যে কাকা, যেটা শোনেন, পিছলা। আপনার এইভাবে ধরে বইব, হঠাৎ খারাপ থাকলে উঠতে পারবেন না, পাও নাই। কাকা শোনেন, আমার ওই পারে নামান মাছটা লয়ে যে আমরা বাগনে হালাই দিতে পারি। ওই কোনা দিয়ে দিলে হবে। এই বুদ্ধিটা আগে কই রাখি। ধরো পাদিয়ে ধরো না তারপরে। তোলে রাখ। এমনি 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 থাকো, এমনি থাকো। এই যে বাস দুইটা ওটার উপরে উঠে রাখ, এই যে এইটা আর ওইটা, এইটা আর ওইটা একবারে একবারে পাতার করিয়া। এই এই একবারে এইটা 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 দিয়ে- ওইটা। ভাই অন্তু ভাই যে ভয় পায়, একটা মাছ সামলাইতে পারতেছে না। দাঁড়াও দাঁড়াও, একটু পাড়াও দাও।
কাকা ব্লক কর কাকা। এবার পার দিয়ে সাইজ মাইছে বাদো এটা তো বাদো কই এই জায়গা পারা দেন। আমরা বারবিকিউ আচ্ছা করব। সবাই মোটামুটি এখন কি কাজ কাম ব্যবসা বাণিজ্য? ভাই আমরা স্টুডেন্ট ছিলাম, মাত্র পড়াশোনা শেষ হয়েছে। আর উই ভাই বিজনেস করে, উই ভাই হচ্ছে চাকরি করে, আচ্ছা, শরীফ ভাই তো বিজনেসম্যান, আর আমরা দুজন মানে মোটামুটি স্টুডেন্ট আর কি, পড়াশোনা শেষ করবো। আরেকজন এমবিএ পড়তেছে। এটা যদি ওর মাথা বাড়ায় লাগতো আমি খুশি হইতাম। খুশি হইতি না? তুই খুশি হইতি না? বেতাপাতি হালকা কিন্তু বালটা তো ভারী। যাই হোক, কাকা, শেষ তুই গান মুহূর্তে পারো? আমরা একটা ভালো জিনিস কেউ কি গান পারোস? জমাল ভাই পারা দেন, জমাল ভাই পারা দেন। এই কেউ কি গান পারো? ছেড়ে দিলে কিন্তু যাবো কেন লট অফ শেম। ভাই ছাইরে নি না, ওটা ওই থাকবো ইসকা ওটা। আরে যেখানে সেখানে মাছ লাফাই দিয়ে উঠতেছে এই যে তোমার মিয়া খালি ছেড়ে দেয় আলামিন। কই ছাড়ছি আমি ছাইরেন না রে ভাই। আমরা আইসা পড়ছি খুব শীঘ্রই পারাই তো তারপরও কেউ দেখলো না। হ্যাঁ আইডি সিক্রেট থাকলো। সিক্রেটের মজাই আলাদা। সেটাই বুঝছো? 5 টাকার মাল কিন্তু কি মজা। কিনা ভাই, 5 টাকার মাল কোনো মজা। তো এটারে কিন্তু আমরা সাটাই করবো, ঠিক আছে? এটা কারোকে দেওয়া হবে না, আমরা কাটবো, তাহলে মজা থাকবে, ঠিক আছে? হ্যাঁ ওইটা আবার একটু কুলফি হবে ফুল। আমরা পারে ভিড়ে যাচ্ছি, কাছাকাছি চলে আসছি। ও হ্যাঁ ভাই, সমস্যা নাই, দেখা যায়। ভাই মাছের সাইজ কিন্তু বিশাল। হ্যাঁ সমস্যা নাই। ঘোরাই দিলে পড়তো না এটা। আমাদের আগুন কি জ্বলবে আগুন ঘরে ঘরে নাকি জানি না। জ্বলবে এখন ঘরে। ভাই পাতা দিতে হবে না লিপা যাবে কি করতে পারে দেখলো তানভীর ভাই এখন ভাই ফেসবুকে পোস্ট দিছি, দেখেন। আমাদের ক্যাম্প ফায়ার চলতেছে, এখন আমরা বারবিকিউয়ে যাব ইনশাআল্লাহ। এখন শরীর গরম আছে, কোনো ভাই গরম লাগছে ঠান্ডার দিন, তারপরে আমরা গেঞ্জি পরে আছি। ভাই সবাই একটু বয়া পড়েন, দেখেন স্টিল পিকচারটা সেই আইবো ভাই। ওইদিকে বহেন ভাই, ভাই অন্তু ভাই, দুজন তিনজন সাইড করে বয়া পড়েন, দেন স্টিল পিকচারটা সেই আইবো। ওদিকে বহেন না ভাই। আমাদের সেই রকম ক্যাম্প ফায়ার ভাই, চলতেছে। নেন, ছবি তুলি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা বারবিকিউ শুরু করব। ওখানে তানভীর ভাইকে দেখা যাচ্ছে, তারপর যাও না। শরীফ ভাইকে দেখা যাচ্ছে, তারপর অন্তু ভাই আছে। আচ্ছা ভাই, হ্যাঁ বহেন ভাই। তো আর কেউ বড় না বসে আমরাও আছি, আলামিন ভাই আছে, বিমান ভাইকে এখানে দেখা আমি যাচ্ছে, আছি। আলামিন ভাই আছে, সবাই আছে। শুধু কিন্তু তানভীর ভাই আপনাকে কিন্তু আমি টেক্সট করতেছি ভাই, একটু দেখেন আর মিস করেন। যারা যারা মিস করছে আমাদের এই ক্যাম্পটা, যেমন হচ্ছে তানভীর ভাই, জুবাইর ভাই, জিশান ভাই, হ্যাঁ তোমাদের ওয়ে ইরফান, ইরফান। ইরফান তোমার যা ইরফান তোমার যা। ভাই ছবিটা কেমন আসছে? আমরা এখন উত্তপ্ত আগুনের সামনে ভালো লাগছে, বসে আছি। অস্থির। অনেক ঠান্ডা, তারপর আমাদেরকে ঠান্ডা লাগছে না, আমাদের গরম লাগছে। ঠিক আছে ভাই। এদিকে বসেন। এখানে বসেন। না বাবা এই নাপিত রাখতে পারি না। আমার ভাই আপনি কি করছেন? আমগো লেগে ভিডিও চেয়ারগুলো দরকার। এটা এখানে রাখি। এটা এখানে থাকে। এটা কি মাছ? আরে কি ধরে ফেলেন, ধরে ফেলেন। এই সমস্যা নেই, ধরেন। হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন। আমার তো মজা লাগতেছে মাছটা যখন করবো। সমস্যা নেই ভাই। ওই যে ওইটা কিন্তু এটা দিয়ে আবার একটু এমনি দিয়ে দাও। দিচ্ছি আগে। সব উল্টা এলো। বসে কাকা। হ্যাঁ। না পারবো না। আরে ভাই সমস্যা নেই, হাত দেন একটু। পূজা বসে। ভাই এই যে কি জানি ইংলিশটা কইলো ভাই। স্ট্রেঞ্জ রে। স্ট্রেঞ্জ। না ওকে তো স্ট্যান্ডার্ড। আইতা শুনি যে বলতে। ভাই এটা তো মনে পুড়ে গেছে গা। ভাই সস কই, আমরা কিল লেগে বাজারে গেলাম না। এখন মারমু আপনার মিয়া, আমার লেগে না কে? পাগল হয়েছেন গা। সস ভাই, লাগবো, ইস, কোক লাগবো। বন্ধু ভাই, এই যে। সস ছাড়া খাওয়া যাবে না ভাই আমি আর কি করব? ভাই, আমার এই আমাকে যাওয়া লাগবে।